হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সামিউল হক অ্যান্ড আজকের ভিডিওটা পিসি বিল্ড নিয়ে, বাট দিস টাইম আমি ফিজিক্যালি পিসিটা বিল্ড করব অ্যান্ড একটা রিয়েল পিসি বিল্ড ভিডিও আমার চ্যানেলে আপলোড করা ওয়াজ লাইক আ ড্রিম টু মি। সো রিসেন্টলি আমার পুরনো পিসি এর মাদারবোর্ড নষ্ট হয়ে যায় অ্যান্ড অল অফ আ সাডেন আই প্ল্যান টু বিল্ড আ নিউ পিসি। আমার বাজেট ছিল 30,000 এর মতন and I was gonna use my old SSD which is Gigabyte 120GB Sata SSD and GPU which is Gigabyte GT430. So let's take a look at the components. Firstly থাকছে আমাদের processor which is Intel Core i3 10105F which is a processor without integrated graphics. 4 কোর এবং 8 থ্রেডের এই প্রসেসরটার বেস ক্লক স্পিড হচ্ছে 3.7 GHz অ্যান্ড বুস্ট ক্লক স্পিড হচ্ছে 4.4 GHz, যেটা আমার বাজেট এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আমার কাছে ফাইন লেগেছে। ইন্টেলের স্টক সিপিইউ কুলার আমার একদমই পছন্দ না অ্যান্ড লাকিলি আই হ্যাড আ সিপিইউ কুলার উইচ ইজ Thermaltake T20। 1500 টাকার মধ্যে এটা একটা ডিসেন্ট কুলার এবং আমার এই বিল্ডের সাথে খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারবো। You guys can check out the full video of Thermaltake T20 by clicking the I button. Motherboard হিসেবে আমি ইউজ করব Gigabyte H410M HV2, দুইটা RAM স্লট এবং একটা M.2 স্লট সহ এই মাদারবোর্ডটা আমার এই বিল্ডের জন্য ডিসেন্ট একটা মাদারবোর্ড, বাট তাও যদি আমার বাজেট আরেকটু বেশি থাকতো এর থেকে বেটার কোনো মাদারবোর্ড আমি ইউজ করতাম। র্যাম হিসেবে আছে Corsair Vengeance LPX 8GB 3200 MHz বাস স্পিডের একটা স্টিক এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি আরেকটা স্টিক কিনে আপগ্রেড করব র্যাম। অ্যান্ড স্টোরেজ ডিভাইস হিসেবে আমি জাস্ট একটা SSD ইউজ করছি আপাতত, বিকজ আমার হার্ড ড্রাইভটা ড্যামেজড হয়ে গেছে, নষ্ট, ইউজ করতে পারবো না এখন। দিস ইজ Gigabyte 120GB SATA SSD 2.5 ইঞ্চি ফর্ম ফ্যাক্টরের, but I would recommend to buy a M.2 SSD. Almost same budget range এই পেয়ে যাবেন, একটু 300-400 টাকা উপর নিচে হতে পারে, বাট এই বাজেট রেঞ্জে M.2 SSD অনেক ভালো একটা অপশন হবে। GPU হিসেবে ইউজ করেছি Gigabyte GT430, যেটা আমার অনেক আগে থেকেই ছিল এবং আমার পুরনো পিসিতেও এটাই আমি ইউজ করতাম। যেহেতু আমাদের প্রসেসরটায় ইন্টিগ্রেটেড গ্রাফিক্স নাই, সো আমাদের একটা GPU লাগবে পিসিটাকে রান করানোর জন্য, অ্যান্ড আপাতত এটা দিয়ে কাজ চালাবো আমি। বিল্ডের ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট বা PSU। দিস ইজ Corsair CV450, 450 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড। এই পাওয়ার সাপ্লাইটা বেশ ভালো এবং আমার বিল্ডের জন্য আমি ব্ল্যাক স্লিভস সহ একটা পাওয়ার সাপ্লাই খুঁজছিলাম অ্যান্ড ইট ওয়াজ আ পারফেক্ট ম্যাচ। অ্যান্ড লাস্টলি কেসিং, 30,000 to 35,000 টাকা বাজেটের পিসি হিসেবে আমার কেসিংটা কিছুটা ওভার প্রাইসড, বাট সেলফ স্যাটিসফ্যাকশনের কথা বিবেচনা করে একটু বেশি টাকা স্পেন্ড করে আমি নিয়েছি Deepcool MacCube 110H। সো লেটস স্টার্ট দ্য বিল্ড প্রসেস।